হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল। আশা করছি আপনারা যারা আমার ভিডিওটা এখন দেখছেন তারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন এবং আমিও রাধা মাধবের কৃপায় ভালো আছি। দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজোতে আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু অনেক আত্মীয় স্বজন এসে থাকে। এই বছর দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজোতে আমাদের বাড়িতেও কিন্তু অনেক আত্মীয় স্বজন এসেছিল এবং সেই সময়টাতে কিন্তু আমার বাড়িতে অনেক ধরনের রান্নাবান্না হয়েছে। সেই জন্য কিন্তু আমরা কনস্ট্যান্ট কিচেন বা ফ্রিজ থেকে বিভিন্ন ধরনের জিনিস বার করেছি এবং তাড়াহুড়োতে যেমন খুশিভাবে রেখে দিয়েছি। এর ফলে কিচেন বলুন বা ফ্রিজ দুটোই কিন্তু একটু অগোছালো হয়ে পড়েছে। সেজন্যই আজকে আমি বাজার থেকে কিছু কাঁচা সবজি নিয়ে এসেছি এবং তার সাথে কিছু জিনিস আমার ফুরিয়ে গেছিল গ্রসারি, সেই জিনিসগুলোকেও আমি নিয়ে এসেছি। তাই আজকে আমি আমার ফ্রিজটাকে একটু অর্গানাইজ করে নেব। তো কোন জিনিস আমি ফ্রিজে রাখি, কেন রাখি এবং কিভাবে রাখি, সেই সব কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখুন আমি কিছু কাঁচা সবজি নিয়ে এসেছি, এগুলোকেই আমি ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখবো। আর এই হচ্ছে আমার এলজির 511 লিটারের ডাবল ডোরের ফ্রিজ, যেটার মধ্যে আমি জিনিসগুলোকে গুছিয়ে রাখছি। ফ্রিজের নিচেটায় ঠিক এই রকম ধরনের, আর এর মধ্যে আমি নানান ধরনের ফ্রুটস, ভেজিটেবল বা রান্না করে এই জায়গাগুলোতে রেখে দিই। আর ওপরটায় হচ্ছে গিয়ে ডিপ ফ্রিজ, যেখানে আমি বিভিন্ন ধরনের মাছ বা মাটন, চিকেন এই ধরনের জিনিসগুলো ছাড়াও আরও কিছু জিনিস আমি এখানে গুছিয়ে রাখি। ভেজিটেবল রাখবো বলে আমি গড়িয়াহাট মার্কেট থেকে এই রকম ধরনের দুটো বড় বড় বাস্কেট নিয়ে এসেছি। এগুলো বার্গেনিং করে 250-তে আমি পারচেস করেছিলাম, তবে আপনারা চাইলে কিন্তু এগুলো অনলাইনেও পারচেস করে নিতে পারেন। এটা ডেপথটা কিন্তু বেশ অনেকটা এবং অনেকটা পরিমাণ জিনিস কিন্তু এর মধ্যে রাখা যাবে। আমি বাজার থেকে একটা লাউ নিয়ে এসেছিলাম। প্রথমেই সেই লাউটাকে আমি বাস্কেটের মধ্যে রেখে দিলাম, আর এরপরে আমি বেশ কিছুটা পরিমাণে বেগুন একটা প্লাস্টিকের মধ্যে করে রেখে দিচ্ছি। এইভাবে প্লাস্টিকের মধ্যে বেগুন রাখলে কিন্তু বেগুন অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তবে প্লাস্টিক ছাড়া যদি এমনি বেগুন রেখে দেওয়া হয় তাহলে কিন্তু বেগুনটার ওপরে সারফেসটা মসৃণ থাকে না, খুব তাড়াতাড়ি সেটা কিন্তু শুকিয়ে যায়। কয়েকটা বিটকেও আমি একটা প্লাস্টিকের মধ্যে করে এইভাবে রেখে দিচ্ছি। প্লাস্টিকের মধ্যে কিন্তু বিটও বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকে। সাধারণত ফুলকপি শীতের দিকেই বেশি ভালো পাওয়া যায়, তবে আজকে বাজারে যেহেতু ফুলকপিটা আমি একটু ভালো পেয়েছিলাম সেই জন্য একসঙ্গে 3টে ফুলকপি নিয়ে এসেছি। আর এই ফুলকপিগুলোকে আমি একটা পলিথিন প্যাকেটের মধ্যেই রেখে দিলাম। তবে আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ফুলকপিকে আলাদা করে ফুড র্যাপিং প্লাস্টিক দিয়েও কিন্তু র্যাপ করে রাখতে পারেন। সেইভাবে রাখলেও কিন্তু ফুলকপি অনেক দিন ভালো থাকে। এছাড়া আমি দুটো ক্যাপসিকাম নিয়ে এসেছি এবং ক্যাপসিকামগুলোকে আমি আলাদা করে একটা একটা করে এইভাবে খবরের কাগজ দিয়ে মুড়ে রাখছি। এইভাবে যদি র্যাপ করে রাখা হয় তাহলে কিন্তু ক্যাপসিকাম অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তবে প্লাস্টিকের মধ্যে কিন্তু ক্যাপসিকাম রাখলে খুব তাড়াতাড়ি সেগুলো কিন্তু পচে যায়। তো মোটামুটি দেখুন এই বাস্কেটটা আমার ভর্তি হয়ে গেছে। আর একটা বাস্কেটের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে ঝিঙে এবং পটলকে একটা প্লাস্টিকের মধ্যে করে এগুলোকে রেখে দিচ্ছি। এইভাবে প্লাস্টিকের মধ্যে করে ঝিঙে পটল রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকে। তবে ঠান্ডায় যদি প্লাস্টিকের মধ্যে না রাখা হয় তাহলে কিন্তু এটা খানিকটা শুকিয়ে যায়। তো আমি এগুলোকে একটা বাস্কেটের মধ্যেই রাখছি। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা কোনো লিড দেওয়া কন্টেনারের মধ্যেও রাখতে পারেন, সেভাবেও কিন্তু এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তবে একটা জায়গার মধ্যেই যদি সমস্ত জিনিস রেখে দেওয়া হয় তাহলে এটা নিতে বা বার করতে একটু সুবিধা হয় বলে আমি আলাদা করে ছোট ছোট কোনো কন্টেনারের মধ্যে এগুলোকে রাখলাম না। কিছুটা পরিমাণ ভেন্ডিকে আমি নিউজ পেপারের মধ্যে র্যাপ করে তারপরে একটা প্লাস্টিকের মধ্যে করে রেখে দিচ্ছি। এইভাবে যদি ভেন্ডি রাখা হয় তাহলে কিন্তু এক্সট্রা যে ময়েশ্চার আছে সেই ময়েশ্চারটা ভেন্ডির গায়ে লেগে অনেক সময় ঠান্ডায় খারাপ হয়ে যায়। এইভাবে রাখলে কিন্তু সেটা আর হবে না। তো এইভাবে আমি ভেন্ডিটাকে ভালো করে র্যাপ করে এই বাস্কেটের মধ্যে রেখে দিলাম। এটা ছাড়া এর পাশে একটা রেখে দিচ্ছি চালতা, যেটা দিয়ে আমি মাঝে মাঝে চাটনি বা টক ডাল বানিয়ে থাকি। এর ওপরে একটা কাঁচা পেঁপে রেখে দিচ্ছি। আর বাজার থেকে আমি দুটো বাঁধাকপি নিয়ে এসেছিলাম। যেহেতু বাঁধাকপিটা কালকে করব সেই জন্য এটাকে আমি আর কোনো ফুড র্যাপিং প্লাস্টিক দিয়ে র্যাপ করলাম না। তবে আপনারা চাইলে কিন্তু ওইভাবে র্যাপ করেও রাখতে পারেন। এইভাবে রাখলে কিন্তু বাঁধাকপি অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এখানে দেখুন খানিকটা বিনসকে আমি খবরের কাগজের মধ্যে র্যাপ করে নিচ্ছি।
এটাকে র্যাপ করে একটা প্লাস্টিকের মধ্যে করে মুড়ে সেটাকেও আমি এইভাবে রেখে দিচ্ছি। এইভাবে যদি বিনস রাখা হয় তাহলে কিন্তু বিনসের গায়ে কোনো ময়শ্চার থাকে না, আর এইভাবে রাখলে কিন্তু বিনসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমাদের বাড়িতে গ্রিন স্যালাড খুব খাওয়া হয়, সেই জন্য গাজরটা আমাদের প্রায়শই লাগে, সেজন্য গাজর 3টে আমি এইভাবে এখানে রেখে দিচ্ছি। তবে যাদের বাড়িতে গাজরটা সবসময় ইউজ হয় না, সেক্ষেত্রে আপনারা একটা লিড দেয়া কন্টেনারের মধ্যে বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে গাজর ডুবিয়ে রাখলে গাজর কিন্তু অনেক দিন পর্যন্ত তরতাজা থাকে। এই পেঁপেটা আমার খানিকটা ইউজ হয়েছে এবং বাকি পেঁপেটাকে আমি এখানেই রেখে দিলাম। তো মোটামুটি দেখুন এই বাস্কেটটাও কিন্তু আমার ভর্তি হয়ে গেছে। খানিকটা উচ্ছেকেও আমি একটা পেপারের মধ্যে ভালোভাবে র্যাপ করে এইভাবে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। এইভাবে যদি উচ্ছে রেখে দেওয়া যায় তাহলে দেখবেন উচ্ছেটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর যদি উচ্ছেটাকে শুধু প্লাস্টিকের মধ্যে রেখে দেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে কিন্তু উচ্ছে খুব তাড়াতাড়ি পচতে শুরু করে। যেহেতু বাজারে সব সময় যাওয়া হয়ে ওঠে না, সেই জন্য যখনই বাজারে যাওয়া হয় তখন একটু বেশি করেই শাকসবজি, ফলমূল বা গ্রিন ভেজিটেবল নিয়ে আসা হয়। তো আজকেও বাজার থেকে 2-3 ধরনের শাক নিয়ে আসা হয়েছে। সেই শাকগুলোকে আমি সমস্ত শাকের বাঁধনগুলোকে কেটে একটু আলগা করে শাকগুলোকে একটা পেপারে র্যাপ করে প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে শাকগুলোকে রেখে দিলে কিন্তু যে কোনো শাক অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। এখানে দেখুন আমি কলমি শাক, খানিকটা লাল শাক এবং আমি খানিকটা পরিমাণে পালং শাককে একটু আলগা করে রেখে দিচ্ছি পেপারের মধ্যে র্যাপ করে। এইভাবে পেপারের মধ্যে র্যাপ করে যে কোনো শাক যদি ফ্রিজে রাখা হয় তাহলে দেখবেন আপনারা একবার, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। কিন্তু এইভাবে কাগজের মধ্যে র্যাপ না করে যদি শুধু প্লাস্টিকে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু শাকগুলো একদমই বেশি দিন যায় না, খুব অল্প দিনের মধ্যেই কিন্তু শাকগুলো দেখবেন পচতে শুরু করে। তো আমি কিন্তু বাড়িতে বিভিন্ন ধরনের শাক একসাথে এইভাবেই গুছিয়ে রাখি ফ্রিজে। আর এখানে দেখুন খানিকটা পরিমাণে ধনেপাতা রয়েছে। ধনেপাতার বাঁধনটাকেও কেটে নিয়ে এর গোড়াটাকে আমি ছুরি দিয়ে প্রথমে ভালোভাবে কেটে নিচ্ছি। এরপরে একটা লিড দেওয়া কন্টেনারের মধ্যে বা ছোট কোনো যে কোনো টিফিন বক্সের মধ্যেও কিন্তু ধনেপাতাটাকে রেখে তার ওপরে যদি একটা খবরের কাগজ এইভাবে রেখে দেন, তারপরে ঢাকনাটা আটকে রাখেন, তাহলে দেখবেন ধনেপাতা কিন্তু অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। সেটা কিন্তু একদম ফ্রেশ থাকে বলে পরে আপনারা যে কোনো খাবার দাবারের মধ্যে এটা ইউজ করতে পারেন। আর আমার বাড়িতে ধনেপাতা আমি একটু বেশি করেই সবসময় রেখে দিই, তার কারণ বাড়িতে ধনেপাতার চাটনি বা যে কোনো রান্না বানাতেও কিন্তু আমার ধনেপাতা খুব ব্যবহার হয়। তো আপনারা এইভাবে কিন্তু ধনেপাতা রেখে দেখতে পারেন। এখানে দেখুন কিছুটা কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োর এই ওপরের অংশটাকে আমি সবসময় ছুরি দিয়ে খানিকটা চেঁচে এইভাবে রেখে দিই। এই ওপরের অংশটা যদি বাদ দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হয় তাহলে দেখবেন কুমড়ো কিন্তু অনেক দিন ভালো থাকে। আমার বাড়িতে টমেটো সবসময় একটু বেশি ইউজ হয়, সেজন্য আমি সবসময় বাড়িতে একটু টমেটো বেশি করেই নিয়ে আসি। তো এই রকম ধরনের একটা ঝুড়ির মধ্যে আমি টমেটোটাকে রেখে দিলাম। মেয়ের স্কুলের টিফিন বা সকালের ব্রেকফাস্ট বানাবার জন্য আমুল চিজ কিউব বা এই ধরনের আমুল বাটার, আমুলের চিজ স্লাইস অথবা এই ধরনের মেয়োনিজের যে কন্টেনারগুলোকে আমি এইরকম ধরনের একটা বাস্কেট বা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। একসঙ্গে অনেক ডিম রাখবার জন্য এখন কিন্তু মার্কেটে অনেক ধরনের কন্টেনার পাওয়া যায়, তবে আমার বাড়িতে এইরকম ধরনের একটা ঝুড়ি রয়েছে যার মধ্যে একসঙ্গে 30টা ডিম খুব ভালোভাবে কিন্তু ধরে যায়। সেজন্য এখানে আমি 30টা মতন হাঁসের ডিমকে এই ঝুড়িটার মধ্যে রেখে দিচ্ছি। সমস্ত জিনিসগুলোকে ফ্রিজে রাখবো বলে আমি খুব ভালোভাবে প্রথমে গুছিয়ে রেখেছি। এরপরে জিনিসগুলোকে ফ্রিজে রাখবার আগে সমস্ত সেলফগুলোকে আমি ফ্রিজে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তবে দুর্গাপুজোর আগে আমি ফ্রিজটাকে খুব ভালো করে একবার ডিপ ক্লিনিং করে নিয়েছিলাম। ডিপ ক্লিনিং করবার জন্য সামান্য একটু ভিনিগার এবং জল মিশিয়ে আমি এটার মধ্যে স্প্রে করে করেই কিন্তু সমস্ত সেলফগুলোকে মুছে রাখি। তো দেখুন ফ্রিজের একদম নিচে যে ভেজিটেবল বাস্কেটটা থাকে সেই বাস্কেটের খানিকটা অংশের মধ্যে আমি সমস্ত ফ্রুটসগুলোকে সবসময় রেখে দিই। যেহেতু আমার বাড়িতে ফ্রুটস একটু বেশি ইউজ হয়, কারণ আমার মেয়ের টিফিনে বা হাজব্যান্ড অনেক সময় ডিউটিতে এগুলো নিয়ে যায় বলে ফ্রুটস সবসময় বেশি একটু আনা থাকে। তো এখানে খানিকটা পরিমাণে শসা, অ্যাপেল
আর খানিকটা বেদানা এবং অল্প কিছু পেয়ারাকে আমি একটা প্লাস্টিকের মধ্যে করে রেখে দিলাম। পেয়ারাটা সবসময় প্লাস্টিকের মধ্যেই আমি রাখি, তার কারণ পেয়ারা অনেক সময় দেখবেন যদি পেকে যায় তাহলে সেই পাকা পেয়ারার গন্ধ কিন্তু সারা ফ্রিজে হয়ে যায়, সেই জন্য এটাকে আমি সবসময় প্লাস্টিকের মধ্যে মুড়িয়েই রাখি। আর বাকি অংশটার মধ্যে আমি খানিকটা বরবটিকে প্লাস্টিকের মধ্যে করে রেখে দিলাম। আর আগে যে শাকগুলোকে আমি খবরের কাগজের মধ্যে র্যাপ করে রেখেছিলাম সেই শাকগুলোকেও আমি এখানে রেখে দিচ্ছি। আর খানিকটা ওল এবং ছাড়িয়ে রাখা যে কুমড়োটা সেটাকে আমি এই নিচের বাস্কেটের মধ্যে রেখে দিলাম। শাকসবজি এবং ফল থাকার জন্য হিউমিডিটিটাকে আমি লো করে দিলাম। এটার ওপরের সেলফে আমি একটা ভেজিটেবলের বাস্কেট রেখে পাশে আমি খানিকটা পরিমাণ আদাকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়ে পাশটায় রেখে দিচ্ছি, কারণ এইভাবে আদা রেখে দিলে কিন্তু আদা ফ্রিজে অনেক দিন ভালো থাকে। সামনে টমেটোর বা ঝুড়িটা আমি রেখে দিলাম, পিছন দিকে ধনেপাতার যে বক্সটা সেটা রেখে দেওয়ার পরে এখানে কিছু ছাড়িয়ে রাখা রসুন আমি এখানে রেখে দিচ্ছি। এটার ওপরের সেলফে আমি আরও একটা ভেজিটেবল বাস্কেট রেখে দিচ্ছি, আর তার পাশটায় আমি প্রত্যেকদিন যে রান্না বান্না করি সেই রান্নাগুলো বেশি থাকলে আমি এর পাশটায় রেখে দিই। কর্নারে একটা কাঁচের গ্লাসের মধ্যে জল ভরে আমি পাতিলেবুকে অর্ধেক করে কেটে এর মধ্যে রেখে দিয়েছি। এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিলে কিন্তু ফ্রিজের মধ্যে কোনো দুর্গন্ধ হয় না, আর হলেও সেটা অ্যাবজর্ব করে নেয়। এর ওপরের সেলফটাতে জেনারেলি আমি দুধ, দই এই ধরনের জিনিসগুলো রেখে দিই। এটা ছাড়াও একদম কর্নারের দিকে আমি রেখে দিচ্ছি যে হাঁসের ডিমের ঝুড়িটা রয়েছে সেই ঝুড়িটাকে আমি এখানে রেখে দিলাম। আর এটা সামনের দিকে রেখে দিচ্ছি সমস্ত চিজ, বাটার এবং মেয়োনিজের ঝুড়িটাকে। তার পাশে আমার প্রত্যেক দিনের যে দুধের বাটিটা থাকে সেই বাটিটাকে রেখে দিলাম। আপাতত দই এখন নেই, তো এইভাবে দেখুন মোটামুটি ফ্রিজের আমি গুছিয়ে নিয়েছি ফ্রিজটাকে। আর আমার একদম ওপরে এরকম ধরনের একটা সেলফ রয়েছে যেখানে আমি সফট ড্রিঙ্কস রেখে দিই আর বেশ কিছু জলের বোতল রেখে দিচ্ছি, কারণ এই ধরনের জলের বোতলগুলো অনেক সময় রাস্তায় বেরোলে কাজে লাগে। তো এইগুলো আমি সবসময় রেডিমেড নিয়েই আসি, সেগুলোকে রেখে দিলাম। আর এটার পাশে রেখে দিচ্ছি কিছু সুইটসের প্যাকেট, কখনো বাড়িতে লোক এলে বা নিজেদেরও মাঝে মাঝে মিষ্টি খেতে ইচ্ছা করলে সেই জন্য মিষ্টিগুলোকে আমি এখানেই সবসময় রেখে দিই। আর তার পাশে রেখে দিচ্ছি কিছু প্রিজারভেটিভ যে ফ্রাই, এগুলো আমার মেয়ে ভীষণ ভালোবাসে এবং আমরাও কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। এই ধরনের জিনিস ছাড়াও পনিরের প্যাকেট থাকলেও আমি এখানে রেখে দিই। ফ্রিজের ডোরের একদম ওপরের সেলফটাতে আমি পোলট্রির ডিমগুলোকে রেখে দিচ্ছি। এখানে একসঙ্গে আমি মোটামুটি 30খানা ডিম সবসময় রেখে দিই। যেহেতু সব সময় বাজারে যাওয়া হয়ে ওঠে না, সেই জন্য যখনই বাজার যাওয়া হয় তখন কিন্তু একসাথেই আমি 30টা করে হাঁসের ডিম এবং পোলট্রির ডিম নিয়ে আসি। তো দেখুন এই জায়গাটার মধ্যে কিন্তু 30টা পোলট্রির ডিম খুব ভালোভাবেই ধরে গেছে। আর এখানে একটা ছোট্ট কন্টেনারের মধ্যে আমি রেখে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে খেজুর এবং আমসত্ত্ব। মাঝে মাঝে আমার বাড়িতে খেজুর আমসত্ত্বের চাটনি বানাতে হয়, সেই জন্য আমি এটাকে সবসময় এরকম ধরনের একটা কন্টেনারের মধ্যে করে ফ্রিজে রেখে দিই। আর একটা ছোট্ট যে খাবার পার্সেল করবার যে বাটিগুলো থাকে সেই বাটিগুলোকে আমি ফেলে দিই না, তো সেই রকম ধরনের একটা পার্সেলের বোলের মধ্যে আমি সমস্ত কাঁচা লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে এভাবে রেখে দিচ্ছি, কারণ রান্নার সময় কিন্তু এইগুলো এইভাবে ছাড়ানো থাকলে খুব সুবিধা হয়। এরকম ধরনের একটা কন্টেনারের মধ্যে আমি সমস্ত পাতিলেবু বা গন্ধরাজ লেবু আমি রেখে দিই। তো এই জায়গাটার মধ্যে লেবুগুলো আমার রাখা হয়ে গেল। এবার দেখুন ডিম রাখার যে সেলফটা ঠিক তার তলায় একটা ফ্রিজের মধ্যে ছোট্ট মতন সেলফ রয়েছে, সেখানে আমি লেবু আর লঙ্কাটাকে এইভাবে রেখে দিলাম এবং খেজুর আমসত্ত্বের কন্টেনারটাকে আমি ফ্রিজের এই জায়গাটার মধ্যে রেখে দিচ্ছি। বিভিন্ন ধরনের ফ্রাইজের সাথে খাওয়ার জন্য কাসুন্দি বা দুধে বা আইসক্রিমের সাথে মিশিয়ে খাওয়ার জন্য হার্শি অথবা বিভিন্ন ধরনের হার্বস, কোকো পাউডার, পিনাট বাটার, চারমগজ, কাজু বাদাম, পেস্তা বাদাম এই ধরনের জিনিসগুলোকে আমি ফ্রিজের এই জায়গাটার মধ্যে রেখে দিলাম। কাঁচা লঙ্কা এবং লেবু রাখার নিচের যে সেলফটা সেইখানে আমি জেনারেলি ব্রেড অথবা মেয়ের টিফিনে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের কেকগুলোকে এই জায়গাটাতে রেখে দিই। ডোরের সবথেকে নিচের সেলফটাতে আমি ঠাকুরের ফুল অথবা ফল আমি এই জায়গাটার মধ্যে রেখে দিই, কারণ
ফ্রিজের একদম নিচের দিকে যেহেতু ভেজিটেবল বাস্কেটটা থাকে সেই জন্য কিছু ঠেকা ছোঁয়া লাগবে না বলেই কিন্তু আমি ঠাকুরের ফুল টুলগুলো এখানে রেখে দিই। রান্না করতে গিয়ে হঠাৎ করে যদি আদা রসুন বাটার প্রয়োজন পড়ে আর সেই সময় যদি কারেন্ট না থাকে তাহলে কিন্তু আদা বাটা বা রসুন বাটায় ব্যবহার করতে খুব অসুবিধা হয়ে যায়। সেই জন্য আমি ফ্রিজের মধ্যে সবসময় আদা রসুন বাটা বেটে রেখে দিই। তো দেখুন এখানে আমি বেশ কিছুটা পরিমাণ রসুনের সাথে সামান্য একটু লবণ দিয়ে রসুনটাকে ভালো করে মিহি করে বেটে রাখছি। দেখুন এই রসুন বাটাটা এবার আমি একটা ছোট্ট কন্টেনারের মধ্যে করে ফ্রিজে রেখে দেব। এইভাবে রসুন বাটা থাকলে রান্না করতে খুব সুবিধা হয়। তাছাড়া যেহেতু আপনারাও জানেন আমার রান্না করতে ভীষণই ভালো লাগে, মাঝে মাঝে নানান ধরনের রান্নার রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। তো এই জিনিসগুলো এইভাবে ফ্রিজের মধ্যে স্টোর করা থাকলে কিন্তু প্রয়োজনের সময় খুব সুবিধা হয়। একইভাবে আমি খানিকটা আদা বাটাও ফ্রিজের মধ্যে রেখে দেব বলে খানিকটা আদাকে আমি প্রথমেই খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে খোসা ছাড়ানো আদাটাকে খুব ছোট ছোট টুকরো করে আমি ছুরি দিয়ে কেটে এটাকে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিচ্ছি। এইভাবে সামান্য একটু লবণ দিয়ে আদা বা রসুন বেটে ফ্রিজের মধ্যে রেখে দিলে কিন্তু আদা রসুন অনেক দিন পর্যন্ত ফ্রিজে খুব ভালো থাকে। কোন কৌটোতে আদা বাটা এবং কোন কৌটোতে রসুন বাটা রয়েছে সেটা জানবার জন্য আমি কৌটোর লিডগুলোর ওপরে আদা বাটা এবং রসুন বাটা বলে লিখে রাখছি, যাতে ব্যবহার করবার সময় এটা আমার সুবিধা হয় বা চিনতে আমার অসুবিধা না হয়। ফ্রিজের ডোরের একদম ওপরে যেখানে আমি ডিম রেখেছি তার পাশে বেশ খানিকটা পরিমাণ জায়গা রয়েছে বলে এই জায়গাটাতে আমি আচার এবং তার পাশে রেখে দিচ্ছি খানিকটা কস্তুরি মেথি। আমি এরম ধরনের একটা মেয়োনিজের কন্টেনারের মধ্যে রেখে দিলাম আর এটার পাশে আদা রসুন বাটাটাকে আমি রেখে দিচ্ছি। এই রকম ধরনের একটা লম্বাটে কন্টেনারের মধ্যে আমি সমস্ত ডেয়ারি মিল্ক বা কিটক্যাট বলুন বা বিভিন্ন ধরনের চকলেট ক্যাডবেরিগুলোকে আমি রেখে দিচ্ছি। এই যে ট্রেটা এটা যে শুধু আমার মেয়েরই ভীষণ ফেভারিট তাই নয়, একই সাথে কিন্তু আমার এবং আমার হাজব্যান্ডেরও ভীষণ পছন্দের। এটা কিন্তু আমরা সকলেই খেতে বাড়িতে ভীষণ ভালোবাসি। তো এই যে ট্রেটা এটাকে আমি ফ্রিজের একদম নিচের যে সেলফ তার ওপরে সেলফের মধ্যে রেখে দিচ্ছি আর তার পাশে রেখে দিচ্ছি সসের বোতল, একটা এক্লার্সের বয়াম আর তার পাশে একটা জলের বোতল রেখে দিলাম। বিভিন্ন কাজে ব্যবহার করবার জন্য এই আমন্ড এবং কাজু বাদামের যে প্যাকেটগুলো সেগুলোকে আমি এরকম ধরনের একটা ঝুড়ির মধ্যেই রেখে দিলাম। ফ্রিজের নিচের সেকশনটা আমার ভালোভাবে গুছিয়ে নেওয়ার পরে আমি ডিপ ফ্রিজের জায়গাটাকে এবার গুছিয়ে নেব। বলে দেখুন ডিপ ফ্রিজের যে নিচের দিকে সেলফটা রয়েছে সেখানটায় আমি একটা প্লাস্টিক পেপারকে প্রথমে কেটে ভালোভাবে বিছিয়ে নিচ্ছি, কারণ এই জায়গাটার মধ্যে কিন্তু আমি সমস্ত কাঁচা মাছ বা মাংস এই ধরনের জিনিসগুলোকে আমি রেখে দিই। যেহেতু সব সময় বাজার যাওয়া হয়ে ওঠে না সেই জন্য কিন্তু আমি সব সময় ফ্রিজের মধ্যে অল্প করে কিছু কাঁচা মাছ মাংস এইগুলোকে একটু রেখে দিই। তো এইগুলোকে আমি যাতে এখানে কোনো মাংসের বা মাছের সামান্যতম কোনো জল ডিফ্রস্ট হয়ে যাতে না পড়ে সেই জন্য এই জায়গাটায় আমার প্লাস্টিকটা পেতে নেওয়া। তো মোটামুটি ধরুন এইখানটায় মাছ মাংস রাখা হয়ে গেছে আর এর ওপরের সেলফটাতে রেখে দিচ্ছি মুড়ি, বিস্কিট আর তাছাড়া আমন্ড এবং কিশমিশের যে ঝুড়িটা আমি গুছিয়ে রেখেছিলাম সেইটা। এটা ছাড়াও ওটস, ডালিয়া, ছোলার ডাল, মটর ডাল, বিউলির ডাল বা বিভিন্ন ধরনের বিস্কিটের গুঁড়ো, আর এটা ছাড়াও সুজি কিছুটা ছাড়িয়ে রাখা, কড়াইশুঁটি, শুকনো লঙ্কা, গোবিন্দভোগ চাল, আইসক্রিম এই জিনিসগুলোকেই আমি মোটামুটি ওপরের দিকটায় রেখে দিলাম। অনেক সময় দেখবেন ডাল, বিভিন্ন ধরনের ডাল বা গোবিন্দভোগ চাল, বিস্কিটের গুঁড়ো, সুজি এগুলোতে কিন্তু খুব তাড়াতাড়ি পোকা লেগে যায়। এগুলো কিন্তু ডিপ ফ্রিজে থাকলে একদম ফ্রেশ থাকে। অনেকে হয়তো ভাবছেন যে মুড়ির প্যাকেট ডিপ ফ্রিজে রাখলে যদি মুড়িটা নরম হয়ে যায়, তা কিন্তু একদমই নয়। মুড়ি বা বিস্কিট এগুলো কিন্তু ডিপ ফ্রিজে থাকলে একদম খুবই ভালো থাকে, আপনারা একবার রেখে দেখতে পারেন। আর ফ্রিজের ডোরটার মধ্যে আমি বিভিন্ন ধরনের স্পাইস, মেয়ের কমপ্ল্যান, নিউট্রিলা, এটা ছাড়াও কিন্তু হাজমোলা বা গুঁড়ো পাউডার দুধ যেগুলো আমুলের সেগুলো এই ধরনের জিনিসগুলোকে রেখে দিলাম। তো মোটামুটি দেখুন আমার ডিপ ফ্রিজটাকে কিন্তু এইভাবেই আমি গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমি কিন্তু আমার ফ্রিজটাকে এইভাবেই আজকে গুছিয়ে নিলাম।
আমার ভিডিওটা যদি আজকে আপনাদের একটুও কাজে লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।